Hello guys everyone, welcome to BJ Vlogs. আজকে আসি আমি শিলচার সদরঘাট ব্রিজ আজকে আমি আপনারারে দেখাইমু শিলচারর অবস্থা কিরকম আমরা শিলচার এখন ফ্লাড ও মাই গডনেস জলর স্পিড তো এখন বহুত ডেঞ্জারাস উপর থেকে জল আর তো স্পিড আর কিতা হইতাম গাইস মসজিদর সামনে পুরা জল ভরে গেছে ও দেখরাইনি গাইস জল কেমন আর ও দেখো নদী দ্বারো যে গড় আছে সব ডুবিয়া যার গিয়া ও দেখছো নি গড় উতা ডুবিয়া যার গিয়া গড় এমন পানি দেখলেও ডর লাগে গাইস oh my goodness জল লেভেল তো আজকে ডিক্রিজ হইয়া যার হইলেও এখন ডেঞ্জার লেভেলও আছে জল এখন আমি যাইতাম অন্নপূর্ণা ঘাটও যে বৃষ্টি দিয়ে এখন দেখো নদী জলের অবস্থা আর এমন বৃষ্টি দিয়ে আমার শার্ট প্যান্ট সব ভিজি গেছে এখন ও দেখো জলের অবস্থা ও দেখো জল বাপ রে বাপ বেতালা জল শিলচার গাইস আমি এখন সদরঘাট ব্রিজ হইয়া যাইলাম অন্নপূর্ণা ঘাটও ও দেখো এমন বৃষ্টি দেয় আজকে সকাল থেকে আর বৃষ্টি দেয় আপনারারে আমি দেখাইমু অন্নপূর্ণা ঘাট কেমন জল ও দেখো গাইস বেটা তারা বাস উঠায় বাস কিতা করতো ফ্ল্যাটের মাঝে বাস লইয়া আর কিতা করতো বাট নাই জল নাই আর বাস লইয়া কিতা করতাম কও গাইস ও দেখছস নি অন্নপূর্ণা ঘাট ব্রিজ পুরা লাগিয়া টাচ করছে না ও দেখরাই নি গাইস বাপরে জল বায়ার ও দেখো এখনো শিলচার ডেঞ্জার লেভেলও আছে ও দেখো ব্রিজ এমন জল ও জায়গা রিটার্নিং ওয়ালিগু না থাকতো রাস্তায় গুয়া থাকতো না রিটার্নিং ওয়ালও যে বাঁচাইয়া রাখছে রাস্তায় দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট ও দেখো ব্রিজ জলের লেভেল এমন বাড়ে অন্নপূর্ণা ঘাট এখনো ডেঞ্জার লেভেলও আছে ও দেখো ব্রিজ
পুরা লাগিয়া লাগাল পাইছে না ব্রিজ देखो सिलचर अन्नपूर्णा घाट मेन व्यू पॉइंट अभी पानी डिक्रीज हो रहा है मैं अभी सिलचर अन्नपूर्णा घाट ब्रिज আমরা এখন পানি का लेवल জলর লেভেল চেক করি কমছে না বাড়ছে ও দেখো গাইস এখন বর্তমানে 20.65 মিলিমিটার বর্তমানে লেভেল 20.65 কমিয়া যার জল এখন